আমরা অনেকেই আছি যে টাইপিং করতে আমাদের বোরিং লাগে, ভালো লাগে না। তো আমরা চাই মাস্টার হতে টাইপিংয়ে। টাইপিংয়ে মাস্টার হওয়ার জন্য 7 দিনে কীভাবে মাস্টার হওয়া যায় সেটা আমি আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। আমরা যদি আমাদের কম্পিউটার থেকে MS ওয়ার্ডটাকে ওপেন করি এবং MS ওয়ার্ডে যদি আমরা টাইপিং করি, তাহলে আমরা সহজেই টাইপিং করে এবং তাড়াতাড়ি আমাদের হাতের স্পিডটা আমরা বাড়াতে পারবো না। আমি আজকে আপনাদের এমন একটি ওয়েবসাইটের কথা বলবো যেখান থেকে আপনারা সহজেই মাত্র 7 দিনে আপনারা টাইপিংয়ে মাস্টার হয়ে যাবেন। তো আমি আমার ওয়েবসাইটে ঢোকার জন্য আমি এখান থেকে আমার ক্রোমকে ইউজ করলাম। আপনারা আপনাদের ফোন থেকে ক্রোমে অথবা অন্যান্য ব্রাউজার ব্যবহার করতে পারেন। ক্রোমে গিয়ে এখানে সার্চ বারে লিখবেন টাইপিং টেস্ট। টাইপিং টেস্ট লিখে সার্চ করার পরেই আমি সার্চ করে দিলাম, আমার ওয়েবসাইটটা চলে আসছে। আপনারা দেখে রাখুন ওয়েবসাইটটা। আমি এখন ওয়েবসাইটটা ঢুকলে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা আপনাদের টাইম সিলেক্ট করতে পারবেন, আপনি কত মিনিট ধরে টাইপিং করতে চান। তারপরে এখান থেকে আপনি মিডিয়াম, ইজি, তারপরে আরও অনেকগুলো আছে, সেগুলো আপনারা দিয়ে প্র্যাকটিস করতে পারেন। তারপরে আমি এখন আপনাদের দেখানোর জন্য একটা 30 সেকেন্ডে টাইপিং করে আপনাদের দেখাবো। তো আমি 30 সেকেন্ডের জন্য একটু আপনাদের টাইপিং করে দেখাচ্ছি। তো আমার 30 সেকেন্ড হয়ে গেছে। তো এখান থেকে আমি আমার রেজাল্টও দেখতে পারবো। তো আপনাদের এখানে একটা অ্যাড দিবে অথবা নাও দিতে পারে। তো আমার যেহেতু অ্যাড দিছে, তারপরে এখান থেকে স্কিপ করে নিলাম আমি একটা। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার টাইপিংয়ের লিস্ট, এবং এখানে দিয়ে রাখছি টাইপিং স্পিড, অ্যাকুরেন্সি, নেট স্পিড। এখান থেকে আপনারা এগুলো দেখতে পারবেন। যেমন আমার এখানে টাইপিং স্পিড হচ্ছে 32, অ্যাকুরেন্সি হচ্ছে 93% এবং নেট স্পিড 30। আপনারা আপনাদের গতি অনুযায়ী এখানে শো করবে আপনি কতটুকু স্পিড এবং অ্যাকুরেন্সি, নেট স্পিড আছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।